আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো একদম সম্পূর্ণ কাজের কম্পিউটার। একটা কম্পিউটার কিনুন, সেটা দিয়ে কাজ করুন, সেটা দিয়ে ইনকাম করুন, অর্থাৎ কম্পিউটার দিয়ে টাকা ইনকাম করুন, সেই সন্ধানটা কিন্তু আজকে দিব। তো যারা কম্পিউটার কেনার কথা ভাবছেন যে একটা কম্পিউটার কিনে আপনি ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, অফিসিয়াল কাজকর্ম করবেন, একটা দোকান দিবেন, সেখানে অনলাইনে কাজ করবেন, সেই সাথে ট্রেনিং সেন্টার দিতে পারেন। এখন এছাড়াও কিন্তু আপনার অফিসের জন্য কাজকর্ম করার জন্য কম্পিউটার নিতে যাচ্ছেন, তো কোথায় গেলে এই মানের কম্পিউটার পাবেন? মোটামুটি হচ্ছে কি, কম বাজেটের মধ্যে সবসময় সন্ধান দেওয়ার চেষ্টা করি যে ভালো মানের পিসি, যেটাতে কাজ করতে পারবেন, যেটাতে টাকা ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে কি, একটা কম্পিউটার অনেকের জন্য একটা সম্পদ, আর সম্পদটা যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু আপনি পস্তাবেন। তো সেই সন্ধানটা আজকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম কম্পিউটার মার্কেট আইসিটি ভবন, অর্থাৎ সুবস্তু অর্কিডের ঠিক লিফট দিয়ে দোতলা আসলে কিন্তু পেয়ে যাবেন এসপি ট্রেড ইন্টারন্যাশনাল। তো আজকের ভিডিওতে থাকবে 3টা প্যাকেজ, চমৎকার 3টা যে কোনো একটা প্যাকেজ কিন্তু আপনি নিতে পারবেন। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে আজকে কিন্তু গিফট থাকছে, মহামূল্যবান বই, যেটা কিন্তু মানে জ্ঞান, এমন জ্ঞান দিব আপনাকে, আপনার কাছ থেকে চাবে না। সেটা হচ্ছে বই। বই হচ্ছে পরম বন্ধু। বইয়ের চেয়ে কিন্তু বন্ধু আর কোনো হতে পারে না। কারণ হচ্ছে বই আপনাকে শুধু দিবে, আপনার কাছ থেকে চাবে না। আর আপনার অন্য বন্ধুরা কিন্তু আপনার কাছ থেকে কিছু দিলে তার বিনিময়ে কিছু চাবে। আর ইসলামিক বই দেওয়া হচ্ছে, দেখেন কি চমৎকার বই, কবিরা গুনাহ ভ্রান্তি নিরসন। হে যুবক তোমাকে বলছি, কি চমৎকার বই, সূরা ফাতিহার তাফসীর, অসাধারণ। এছাড়াও কিন্তু এখানে আরও অনেক বই আছে। যে কম্পিউটার নেবেন, প্রত্যেকটা কম্পিউটারের সাথে আপনার পছন্দ মতো যে কোনো এখান থেকে একটা করে বই নিয়ে যেতে পারবেন। সবার জন্য গিফট থাকছে। তো অনেক কথাই বাড়ালাম, আর কথা বাড়াচ্ছি না। 3টা প্যাকেজ কী কী থাকছে, বাজেটটা একটু বলে দিচ্ছি। আজকের বাজেটটা থাকছে 15,500, 21,500 এবং 32,500। 32,500। 3টা বাজেটের 3টা কম্পিউটার থাকছে। আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা নিতে পারেন, আপনার যেমন বাজেট, আপনি যে ধরনের কাজ করতে চান ওইটাই নিতে পারবেন। আর এই 3টা প্যাকেজ ছাড়াও কিন্তু এখান থেকে আপনার মনের মতো করে আপনার বাজেটের মধ্যে যে কোনো কম্পিউটার নিতে পারবেন। চলুন শুরু করা যাক, দেখিনি আজকের 3টা প্যাকেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম, এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি, সুস্থ আছি। আজ আমি আপনাদের সামনে বরাবর মতো 3টে নতুন প্যাকেজ নিয়ে আসছি। আসলে এই প্যাকেজগুলো সবই ডেমো প্যাকেজ। এই প্যাকেজগুলো আমার মতো আমি সাজাইছি। আর এই প্যাকেজগুলোকে আমরা এই 2022 সালের যে আমাদের যে প্রতিপাদ্য বিষয়, স্বপ্ন পূরণ হোক সবার, স্বপ্ন পূরণ হোক সবার অপার, ঠিক আছে। আর এই প্যাকেজগুলো আসলে কাজের প্যাকেজ। আমি আপনাদের বলি যে গেমের জন্য পিসি নিলে আমার কাছ থেকে না নিলেও পারবেন। আমি গেমকে ডিসলাইক করি এবং গেমকে অনুৎসাহিত করি। আপনারা যারা কাজের জন্য নিতে চান, পিসির যে মূল যে কাজটা, এই কাজটার জন্য যে নিতে চান, মামুন ভাই যে কথাটা বলছেন, আউটসোর্সিংয়ের যে কাজগুলো আছে, ইনকাম করতে চান, পরিবারকে হেল্প করতে চান, তারা আমাদের কাছ থেকে এই পিসিগুলো নিতে পারবেন। আজকের এই চমৎকার প্যাকেজে কী কী আছে চলুন আমরা দেখে নিই। আচ্ছা, তো আক্তার ভাই, আমরা প্রথম প্যাকেজ দিয়ে শুরু করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা প্যাকেজ, এখানে কিন্তু আরেকটা প্যাকেজ রয়েছে। আমরা এই প্যাকেজটা দিয়ে শুরু করবো। আক্তার ভাই, মামুন ভাই, প্রথম প্যাকেজটার বিষয়ে আমি বলতে চাই, এইটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ একটা প্যাকেজ উইদাউট মনিটর। আচ্ছা, মনিটরটা না রাখার একটা কারণ আছে যে মনিটরটা অনেকের পছন্দ মতন, অনেকেই লো বাজেটের মনিটর নেয়, কেউ হাই বাজেটের নেয়, কেউ পুরানো মনিটর নেয়। এই জন্য আজকের 3টে প্যাকেজের সাথে আমরা মনিটর রাখিনি। আপনাদের পছন্দ মতন এই প্যাকেজগুলোর সাথে আপনারা মনিটর নিতে পারবেন। আচ্ছা, আর প্রথম প্যাকেজ কি থাকছে ভাই? হ্যাঁ, প্রথম প্যাকেজে প্রথমে প্রসেসর হিসেবে বলতে চাই মামুন ভাই, i3 4th জেনারেশনের ইন্টেল i3 4th জেনারেশন একটা প্রসেসর আছে। এইটা ইন্টেলের একটি প্রসেসর। আপনারা জানেন যে কাজের জন্য ইন্টেলের প্রসেসরটা আমার কাছে খুব ভালো মনে হয়। আর যেহেতু i3 4th জেনারেশনের একটা প্রসেসর, এই প্রসেসরটা দিয়ে এই মোটামুটি কাজগুলো করতে পারবেন। আর মামুন ভাই, আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের অবগতির জন্য, যে আপনারা যখন আমার কাছ থেকে 15,000 টাকা দামের পিসি নেবেন, ঠিক 15,000 টাকার মতন ডিমান্ড আমার কাছে করবেন। এই পিসির থেকে 15,000 টাকার মতন আশা করতে পারবেন। যেটা 25,000 টাকা দিয়ে দেবেন, সে ঠিক 25,000 টাকার মতন ডিমান্ড আপনি এই পিসির থেকে পাবেন। হ্যাঁ, 40,000 টাকা নিলে, 30,000 টাকা নিলে ওই ধরনের ফিডব্যাক আপনি ওই পিসির থেকে পাবেন। আপনারা যেন এইভাবে যেন না বঞ্চিত না হন যে আপনি 15,000 টাকার পিসি দিয়ে আপনি দুনিয়ার সব কাজ করতে পারবেন। এটা নেভার। আপনার যেমন পিসি, যেমন কনফিগার, ঠিক তেমন অনুপাতে কাজ করতে পারবেন। হ্যাঁ, এইটাও কিন্তু মোটামুটি কাজগুলো করতে পারবেন। এখানে একটা গ্রাফিক্স কার্ড লাগালে মোটামুটি আরও হাই লেভেলের কাজগুলো করতে পারবেন। এই জন্য আমি আসলে ওই ভ্যানটির থেকে আমি বেরোতে চাই, মানে সঠিক যে ইনফরমেশন আমি আপনাদের দিতে চাই। এখানে 15,500 টাকা এই প্যাকেজে আপনার 15,500 টাকার ভিতরে আমি মনে করি এটা খুব একটা বেস্ট একটা প্যাকেজ আশা করি। আচ্ছা আচ্ছা, এখানে মাদারবোর্ড হিসেবে আমি রেখেছি মাউন্ট ভাই গিগাবাইটের H81M মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আসলে
একটি 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে 2টি র্যাম স্লট আছে। আর আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে আমি সচরাচর চাইনিজ মাদারবোর্ডটা না দিয়ে আমি কোরিয়ান মাদারবোর্ডটা দিয়ে থাকি। এর মূল উদ্দেশ্য যে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যে অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ডগুলো চাইনিজ মাদারবোর্ডের থেকে অনেক পারফরমেন্স বেটার এবং এর ওয়ারেন্টি কম আসে। আর এই মাদারবোর্ডগুলো যখন টিকে যায় তখন এই মাদারবোর্ডগুলো সহজে নষ্ট হয় না। এই জন্য আমি চেষ্টা করি একটু বাজেট বাড়িয়ে দিলেও এই মাদারবোর্ডটা ভালো দেওয়ার। আর এই মাদারবোর্ডে 2টি র্যাম স্লট আছে। আপনার ইচ্ছা করলে 8 16 জিবি অথবা 4 8 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আচ্ছা, এখানে আসলে স্টোরেজ হিসেবে বলতে চাই, যেহেতু এইটা আমি কাজের পিছিয়ে যেহেতু বলছি, সেহেতু আমার যে ডিভাইসগুলো ওইগুলো আমার ওইভাবে দিতে হবে। এখানে ডুয়াল স্টোরেজ রাখছি মাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, ডুয়াল স্টোরেজ। এখানে এসএসডি হিসেবে আমি রেখেছি কিং স্যান্ডের 120 জিবি একটি এসএসডি। এই এসএসডিটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি এসএসডি। এটার রিড রাইট অনেক ভালো, মোটামুটি বাজেটের ভিতর। মোটামুটি বাজেটের ভিতর আমার কাছে ওই WD বা অন্যান্য যে হলো কফি প্রোডাক্ট এসে এই প্রোডাক্টটা আমাকে ভালো মনে হয়েছে বলে আমি এই প্যাকেজে আমি কিং স্যান্ডের 120 জিবি রেখেছি। আচ্ছা। আর যেহেতু এখানে জায়গাটা একটু কম, উইন্ডোজটা আমরা যদি 120 জিবি এসএসডিতে রাখি পিসিটা ফাস্ট হবে এবং জায়গাটা একটু কমে যাবে। এই জন্য আপনারা যারা কাজ করবেন আপনারা ফাইল ফুল হয়তো এক্সট্রা রাখবেন। এই জন্য আমি এখানে একটি হার্ড ডিস্ক রেখেছি 500 জিবি একটি হার্ড ডিস্ক। এখানে আপনারা WD অথবা তোশিবা ব্র্যান্ডের একটি হার্ড ডিস্ক 500 জিবি পাবেন। এই হার্ড ডিস্কটা 1 বছরের ওয়ারেন্টি সহ একটি হার্ড ডিস্ক। আচ্ছা। আর এই হার্ড ডিস্কটাও দেখেন মামুন ভাই, দেখান আমি কিন্তু একদম নর্মাল কোনো প্রোডাক্ট আমি আমার প্যাকেজে রাখি না। এখানে আমি ইচ্ছা করলে একটু হার্ড ডিস্কটার মানটাও নর্মাল দিলে 200-300 টাকা আমার কমানো যেত। আসলে আমার কমানোটা বড় না, আমার উদ্দেশ্য যে প্যাকেজগুলো বা যে পিসিগুলো আপনারা নেবেন এই প্যাকেজে এই অনুপাতে আপনারা যেন ওই কাজটা আপনারা এই পিসির থেকে পান, ফিডব্যাক পান। আচ্ছা, এখানে মাউন্ট ভাই র্যাম হিসেবে আমি রেখেছি দেখেন DDR3 8 জিবি জহর ব্র্যান্ডের, এটা হিটসিং সহ র্যাম। এই র্যামটি আপনারা দেখেন যে আমরা যে আপডেট যে পিসিতে জহরটা দিয়ে থাকি, এখানে কিন্তু i3 4 জেনে আমি জহরকে রাখছি। i3 4 জেনে জহরের DDR3 8 জিবি র্যাম। এখানে আমি 4 জিবি র্যাম দিলে এখানে এর অ্যামাউন্টটা অনেক কমে যেত। আচ্ছা, এখানে যদি নর্মাল একটি র্যাম দিতাম 1 বছর ওয়ারেন্টি সহ, তাহলে এখানে অ্যামাউন্টটা আবার কমে যেত। কিন্তু আমার উদ্দেশ্য যে আমার 10টা বিক্রি না করে আমি যে 2টা পিসি বিক্রি করি, আর 2টা পিসি যদি আমার বেটার পিসি হয় সেটাই আমার জন্য সফলতা আমি মনে করি। অবশ্যই। আর এখানে এই র্যামটা 3 বছর ওয়ারেন্টি সহ। আর হিটসিন থাকার কারণে এই পিসির যে পারফরমেন্সটা অনেকাংশই বেড়ে যাবে। আর পারফরমেন্সটা আমি মনে করি খুব বেটার দেবে। আচ্ছা। আর পাওয়ার সাপ্লাই হিসেবে মাউন্ট ভাই রেখেছি। আসলে পাওয়ার সাপ্লাইয়ের বিষয়ে আমি বলি যে পাওয়ার সাপ্লাইয়ের বিষয়ে আমি কোনো কম্প্রোমাইজ করি না, এক্ষেত্রেও করিনি। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অভোভ্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহ বড় তারের একটি পাওয়ার সাপ্লাই। আপনারা যারা বড় ক্যাসিংয়ে এই পাওয়ার সাপ্লাইটা লাগাতে পারবেন, অনায়াসে লাগাতে পারবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা যেহেতু 2 বছরের ওয়ারেন্টি সহ নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইগুলোর আমি দেখেছি তুলনামূলকের পারফরমেন্সটা অনেক ভালো এবং ওয়ারেন্টি পরিমাণে খুব কম আসে। আচ্ছা। এরপরে আছে এখানে মাউস কিবোর্ড হিসেবে মাউন্ট ভাই রেখেছি V1 এর একটি কম্বো প্যাক 8 জিবি মাউস অ্যান্ড কিবোর্ড। আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই এই মাউস কিবোর্ডটা আপনারা যদি লাইটটা অফ এবং অন রাখতে পারবেন, রাতের বেলায় যখন আপনারা কাজ করবেন তখন এই কিবোর্ড মাউসের আপনি লাইটটা দিলে সহজেই এর কিগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর দিনের বেলায় এই লাইটগুলো আপনি অফ করেও কাজ করতে পারবেন। আচ্ছা। আর এই মাউস কিবোর্ডটাও অনেক ভালো ভাই। আচ্ছা। এখানে মাউন্ট ভাই আমি যে গিফট আকারে যে জিনিসগুলো রেখেছি, গিফটগুলো আমি বলতে চাই আমি এখানে ইচ্ছা করলে আরও কমাতে পারতাম। এখানে দেখেন প্রসেসরকে সেফ রাখার জন্য। আসলে আমরা অনেকেই জানি না পিসি সবথেকে পরিশ্রম করে প্রত্যেকটা ডিভাইস পরিশ্রম করে, সবচেয়ে বেশি পরিশ্রম করে কোন ডিভাইসটা। এইটাই আমি বলতে চাই, আপনাদের বলতে চাই এই কুলারটা, এটি প্রসেসরের উপরে এই কুলারটা থাকে আর প্রসেসর অনেক হিট হয়। আর প্রসেসর যেহেতু আমরা জানি যে প্রসেসরে আসলে অ্যাকচুয়ালি কিন্তু ওয়ারেন্টি হয় না, এটি ট্রে প্রসেসর আসে, যেহেতু আপডেট পিসি না এগুলো। এই প্রসেসরকে সেফ রাখার জন্য আমরা ভালো একটা কুলার দিয়ে থাকি, যাতে পিসি 24 ঘন্টা চললেও যাতে পিসিটা ঠিকমতো তার পারফরমেন্সটা দিতে পারে। আচ্ছা। এখানে আরও গিফট হিসেবে আছে একটি পাওয়ার কেবল গিফট, একটি মাউস প্যাড। আর আপনাদের দেখাচ্ছে একটা পিসি নিয়ে যাবেন, সেখানে অনেকে কুরআন তেলাওয়াত, ইসলামিক গজল, হাদিস এখন যেগুলো আছে আপনারা শুনতে চান, এই জন্য তাদের জন্য D7 একটি স্পিকার আমি এখানে গিফট আকারে রেখেছি। আপনারা অনেকেই বলেন যে পিসি নিয়ে যে ভাই আমি তো পিসিতে তো কিছু শুনতে পাই না, আমি গজল বা আমি ওয়াজ বা কুরআন তেলাওয়াত শুনতে পারি না, এই জন্য তাদের জন্য আমি এই স্পিকারটা এখানে গিফট আকারে রেখেছি। বাহ, চমৎকার। ডাক্তার ভাই এটা কেসিংটা কি? এই কেসিং হিসেবে এখানে রেখেছি মোটামুটি একটা ছোট্ট একটা কেসিং, যেটা V1 এর একটি কেসিং, সামনে 2টা RGB লাইট আছে এবং সুন্দর এখানে পাশ দিয়ে একটা গ্লাস আছে। এটা প্লাস্টিকের
বুঝেছেন? এটা টেম্পার না। আর এর ভিতরে আপনার যে এগুলো ডিভাইস লাগাবেন সব কিছু দেখতে পাবেন। আমার মনে হয়েছে এই প্যাকেজের সাথে এই কেসিংটা অনেক সুন্দর। চমৎকার, কিন্তু এই এটা কেচিংটা খুব সুন্দর। আর এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন অনলি 15,500 টাকা। 15,500 টাকা। কেউ ইচ্ছে করলে কাস্টমাইজ করার সুযোগ আছে। কাস্টমাইজ করতে পারবেন। আর মামুন ভাই আমি আবার বলতে চাই এই প্যাকেজে কী কী আছে। i3 4 জেন একটা প্রসেসর, DDR3 8GB 3 বছরের ওয়ারেন্টি সহ একটি র্যাম, 821 একটি মাদারবোর্ড, ডুয়াল স্টোরেজ একটা 500GB হার্ড ডিস্ক, একটা 120GB SSD, একটা V1 এর মাউস কিবোর্ড, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজটা আপনারা পাবেন অনলি 15,500 টাকায়। মামুন ভাই আর সবথেকে মানে আমার তো ক্ষমতা নাই কোনো কিছু ওইভাবে দেওয়ার। আমার কাছে আমার দৃষ্টিকোণ থেকে আপনি যে কথা বলেছেন, বই হলো মহামূল্যবান একটা সম্পদ। মানুষ মানুষের সাথে বিক্রি করতে পারে, মানুষ মানুষের সাথে ক্ষতি করতে পারে, কিন্তু বই শুধু দিয়ে যাবে আপনার, অবশ্যই যদি সেই দেওয়ার মতন বই হয়। হ্যাঁ। যেটা দেওয়ার মতো আমার দৃষ্টিকোণ থেকে আমি প্রত্যেকটা প্যাকেজের সাথে একটি করে ইসলামিক বই রেখেছি। আর এই বইগুলো রাখার একটা মূল উদ্দেশ্য আছে অবশ্যই আমার ছোট্ট পরিসরে। আসলে আমরা এখন সমাজে আমরা অনেক আর্থিকভাবে বা ডিজিটাল মার্কেটিং বা ডিজিটালভাবে আমরা অনেক এগিয়ে গেলেও আমাদের মনুষ্যত্ব বোধটা মানে পশুর ন্যায় হয়ে যাচ্ছে। আমরা কিন্তু অনেক কিছুতে আমরা পিছিয়ে যাচ্ছি। এই জন্য আমাদের যেহেতু আমরা এদিকটা যেমন এগোচ্ছি, আর্থিক বা ডিজিটালাইজেশনের জায়গায় যেভাবে এগোচ্ছে, আমাদের মনুষ্যত্ব বোধটাও যেন আগের জায়গায় থাকে, ভালো জায়গায় থাকে। এখন অনেক ক্ষেত্রে দেখেন যে মামুন ভাই যে মাকে সন্তান মেরে ফেলছে, বাবাকে সন্তান ধরে পিটাচ্ছে। আসলে এটার মূল উদ্দেশ্য কি? আসলে তাদের ইসলামিক জ্ঞানের অভাব। হ্যাঁ, বাবা মা বা মুরব্বীরা কি মূল্যবান সম্পদ, তারা যে কি সম্মানীয় জায়গায়, এটা আমরা অনেকে ভুলে গিয়েছি। আমরা শুধু টাকার পিছনে ছুটছি, গেমের পিছনে ছুটছি, আপনার নেগেটিভ যে জিনিসগুলোর দিকে ছুটছি। এই জন্য আমি চেষ্টা করি যে আমি প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা একটা বই পড়বেন। আর এই বইগুলো যারা নেবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করতে চাই প্রত্যেককেই এই বইটা পড়বেন। আর আপনাদের পছন্দ মতন যে বইগুলো, প্রত্যেক প্যাকেজে বই আছে, আপনাদের পছন্দ মতন বইগুলো আপনারা এখান থেকে আমার কাছ থেকে নিতে পারবেন। থ্যাংক ইউ ভাই, চমৎকার। সবাইকে এক করে বই দেওয়ার জন্য, ভালো মানের বই। এই জন্য আক্তার ভাইকে স্পেশাল থ্যাঙ্কস জানাচ্ছি আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথম প্যাকেজটা দেখলাম, এখানে আরও 2টা প্যাকেজ রয়েছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত কম্পিউটার এখান থেকে নিতে পারবেন। আপনারা যে কেচিংগুলো দেখতে পাচ্ছেন, এই কেচিং ছাড়াও এখানে কিন্তু আরও চমৎকার খুব সুন্দর সুন্দর কেচিং রয়েছে দেখতে পাচ্ছেন। অসাধারণ কিছু কেচিং আছে, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। এক্ষেত্রে টাকা পয়সা এদিক সেদিক হতে পারে, প্লাস মাইনাস কিছু হতে পারে। তো আক্তার ভাই, দ্বিতীয় প্যাকেজটা কত টাকার মধ্যে? এইটা অনলি 21,500 টাকায়। 21,500 টাকা পাচ্ছেন আপনার দ্বিতীয় প্যাকেজটা। এটা কী কী দিচ্ছেন ভাই? এখানে আমি প্রথম প্রসেসর হিসেবে বলতে চাই ভাই, এখানে ইন্টেলের i5 6 জেনারেশনের একটি প্রসেসর। এটা মডেল 6500 মডেলের, 3.2 গিগাহার্টজের একটি প্রসেসর। আর আপনারা জানেন, যারা মোটামুটি বাজেটের ভিতরে যারা পিসি ক্রয় করতে চান, যারা আর্নিংয়ের জন্য প্রথম শুরুতে আছেন, তাদের জন্য i5 6 জেনের পিসিটা আমি মনে করি সবথেকে বেটার একটা পিসি। আচ্ছা আচ্ছা, এই জন্য আমি এই i5 6 জেন দিয়ে এই পিসিটা রেখেছি। আচ্ছা, i5 6 জেন থাকছে, কিন্তু এরপর থাকছে মাদারবোর্ড হিসেবে এখানে রেখেছি গিগাবাইটের H110M মডেলের একটি মাদারবোর্ড। মাউন ভাই, এই মাদারবোর্ডগুলো খুবই ভালো একটি মাদারবোর্ড। এটি 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এখানে র্যাম হিসেবে আপনার ইচ্ছা করলে 4GB 8GB অথবা 8 16GB 16 32GB র্যাম ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডে। আচ্ছা আচ্ছা, মাদারবোর্ড আছে। এরপর আছে আমরা দেখবো পাওয়ার সাপ্লাইটা দেখি। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আছে মাউন ভাই অভো ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। এটা বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই। আচ্ছা, এরপর থাকছে আর এখানেও মাউন ভাই যেহেতু কাজের পিসি, এই জন্য আমরা এখানে ডুয়েল স্টোরেজ রাখছি। এখানে এসএসডি হিসেবে রেখেছি মেমোরি বুস্টের একটি অরিজিনাল 120GB একটি এসএসডি। আমার কাছে মনে হয়েছে মেমোরি বুস্টের এসএসডিগুলো আমরা যে পিসিগুলো কনফিগার করছি, বিল্ড করছি, এখানে রিড রাইটটা অনেক ভালো মনে হয়েছে বলে আমি এই প্যাকেজেও আমি মেমোরি বুস্টের একটি এসএসডি রেখেছি। অরিজিনাল মেমোরি বুস্টের 120GB একটি এসএসডি এই প্যাকেজে আছে। হার্ড ডিস্ক হিসেবে মাউন ভাই এখানে আছে তোশিবা ব্র্যান্ডের 500GB একটি হার্ড ডিস্ক। আপনার ইচ্ছা করলে অন্যান্য যে সিগেট, WD, অন্যান্য যে হার্ড ডিস্কগুলো আছে ওগুলোও নিতে পারবেন। আচ্ছা ভাই, এটার সাথে র্যাম কি থাকছে? এখানে এই প্যাকেজে র্যাম হিসেবে রেখেছি জহর ব্র্যান্ডের DDR4 8GB 2400 মেগাহার্টজের 3 বছর ওয়ারেন্টি সহ একটি র্যাম। তো বন্ধুরা, 2 নম্বর প্যাকেজে কিন্তু অসাধারণ একটা কেচিং রয়েছে। যে কেচিংটা দেখতে পাচ্ছেন, 3টা RGB লাইট রয়েছে সামনে, অসাধারণ। আর এই পাশে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, স্বচ্ছ গ্লাস, যেটা দিয়ে আপনি ভিতরে কী আছে না আছে সব দেখতে পাবেন। পিছনে একটা RGB চমৎকার
লাইট ফ্যান রয়েছে। মামুন ভাই হ্যাঁ আমি ভাই। বলতে চাই আসলে এইটা দিয়ে আমি এই প্রথম এই ক্যাসিং দিয়ে আমি আজ ভিডিও করছি। আচ্ছা। আসলে এই ক্যাসিং এত পরিমাণ আমার ডিমান্ড আছে, আর এই ক্যাসিংটা আমি করার আগেই আমার কাছে এটি আসলে অনেক ভালো মনে হয়েছে, আর এই ক্যাসিংটা আমি একাধিক পিসি দিয়েছি, আর এই ক্যাসিংটা সবাই পছন্দ করছে। এই জন্য আমি এই এভারেস্ট ব্র্যান্ডের এই একটি ক্যাসিং রেখেছি, G13 মডেলের একটি ক্যাসিং। আর এই ক্যাসিংটা দেখছেন অনেক সুন্দর, আর এখানে যে পাওয়ার সাপ্লাইয়ের যে ইটা আছে এটার ভিতরে, অর্থাৎ আপনার যে তারগুলোও দেখা যাবে না, খুব স্ট্যান্ডার্ড মনে হবে এই পিসিটা এই ক্যাসিং দিয়ে আপনারা পিসি বিল্ড করলে। এই জন্য আমি এই প্যাকেজে এই সুন্দর একটা স্ট্যান্ডার্ডের 8GB একটা ক্যাসিং রেখেছি। আর মামুন ভাই এখানে দেখেন উপরে এখানে USB 3 একটা পোর্ট আছে, USB 2 দুইটা পোর্ট আছে, অডিও পোর্ট আছে, অডিও আউটপুট ইনপুট আছে এবং পাওয়ার বাটন আছে। আর এখানে ডাস্ট ফিল্টার আছে একটা, বুঝেছেন, যাতে পিসিটা এখানে যত হাই পিসি হোক না কেন পিসিটা ওইভাবে হিট হবে না, ঠিক আছে। আর এই জন্যই আমি এই প্যাকেজে এই ক্যাসিংটা সুন্দর একটি ক্যাসিং রেখেছি, এভারেস্ট ব্র্যান্ডের G13 মডেলের একটি ক্যাসিং। মাউস কিবোর্ড হিসেবে এখানে মাউন ভাই আমি রেখেছি এইচপি ব্র্যান্ডের একটি 8GB মাউস এবং এইচপি ব্র্যান্ডের একটি 8GB কিবোর্ড। আচ্ছা আচ্ছা, দুইটা থাকছে এসপি ব্র্যান্ড। জি, এইচপি ব্র্যান্ডের মাউস কিবোর্ড। এখানে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো আপনারা নিতে পারবেন, নেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন। এছাড়া থাকছে এখানেও ভাইয়া মাউন ভাই এখানে গিফট হিসেবে থাকছে প্রসেসরকে সেভ রাখার জন্য 690 মডেলের একটি কুলার। যেহেতু i5 6 জেনের পিসি কিন্তু মোটামুটি বাজেটের ভিতরে খুব ভালো একটি পিসি, আর এই পিসি দিয়ে আপনারা ম্যাক্সিমাম কাজগুলো করতে পারবেন। তবে আমি এই কথাটা বলতে চাই যে আপনারা 1 লাখ 2 লাখ টাকার পিসি যে ধরনের কাজ করতে পারেন এইটাতে হয়তো ওইভাবে না করতে পারলেও কিন্তু ওই পিসিগুলো সেও এটা একদম খারাপ না। এই অনুপাতের ভিতরে আমার কাছে খুব বেস্ট পিসি মনে হয়েছে i5 6 জেনের পিসিটাকে, বুঝেছেন। আর এইখানে প্রসেসরকে সেভ রাখার জন্য আমি যেহেতু এই কুলারটা রেখেছি, আমি মনে করি আপনারা বেটার পারফরমেন্স পাবেন এই পিসি থেকে। আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়াজ, কোরআন তেলাওয়াত বা ইসলামিক গজল শোনার জন্য এই পিসিতেও আমি রেখেছি বরাবর মতো D10 এর একটি স্পিকার গিফট আকারে। গিফট থাকছে, জি, একটি পাওয়ার কেবল, ফিউজ পাওয়ার কেবল, একটি মাউস প্যাডও থাকছে। জি, আর বরাবরের মতন মহামূল্যবান ইসলামিক বই। বাহ, এটার জন্য ভাই অনেক ভালো লাগছে আমার কাছে, যে ইসলামিক বই দিচ্ছে সবাইকে। ভাই এইটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া যে আমার ক্ষুদ্র মানুষ হিসেবে যদি আমি কোনো মানুষের কাছে একটি করে বই দিতে পারি আমার নিজেকে অনেক ভালো মনে হয়। এই জন্যই আসলে আমার এই ছোট্ট পরিসরে এই গিফটগুলো আমি রেখেছি প্রত্যেকটা পিসির সাথে। যদি আমি আমার লাইফে যদি আমি 1 লাখ পিসি বেশি আর 1 লাখ বইটা আমি দিতে পারি, হয়তো আমি থাকবো না, কিন্তু এই বইগুলো কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমি কিন্তু স্পিকারগুলো দিয়েছি, আবারও বলি, কিন্তু আমি একবারও বলিনি যে ওয়াজ, গজল, ইসলামিক গান, অর্থাৎ এই স্পিকার দিয়ে আমি সবসময় পজিটিভলি ভেবেই আমি এই স্পিকারগুলো আপনাদের গিফট দিয়েছি। কারণ এটার থেকে আমার একটা আশা আছে যদি আপনারা ওয়াজ শোনেন, কোরআন তেলাওয়াত শোনেন, এটার সবও আপনারা যেমন পাবেন আমিও পাবো। অবশ্যই অসাধারণ, মহৎ উদ্দেশ্য, কিন্তু আক্তার ভাইয়ের মহৎ উদ্দেশ্য। আর এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন ভাই, এটা মনিটর ছাড়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতো মনিটর নিতে পারবেন। আর এই প্যাকেজটা অনলি 21,500 টাকায় আমার কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই, আমরা কম্পিউটার কেনার পরবর্তীতে কি সার্ভিস পাবো বা সমস্যা কি করব? আমাদের সত্যি কথা বলতে আমি যতগুলো পিসি দিয়ে থাকি আসলে আমি যেটা ইনশোর করতে চাই, আমি ওয়ারেন্টি পেলাম কি, আমি যেখান থেকে প্রোডাক্ট নিয়ে আসি সেখানকার ওয়ারেন্টি পাবো কি জানি না, আমি আমার এই ওয়ারেন্টির কোনো সমস্যা হবে কি জানি না। তবে আমি আপনাদের ইনশোর করতে চাই যে আমার কাছ থেকে আপনারা পিসি নিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না, আর্থিকভাবে, মানসিকভাবে কোনো দিক থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আমি আপনাদের ইনশোর করতে চাই আমার প্রত্যেকটা প্রোডাক্টের রেসপন্সিবিলিটি, ওয়ারেন্টি দেওয়ার দায়িত্ব সব আমার প্রতিষ্ঠানের আমার। আচ্ছা, আর আমাদের আমি আমার ভিডিওগুলোই বলে থাকি যে আমার মেন এটাই হলো সার্ভিস অ্যান্ড ওয়ারেন্টি। কারণ আমি যত পিসি বিক্রি করি না কেন আমার যে সার্ভিস ওয়ারেন্টি ভালো না হয় তাহলে একসময় আমাকে সবাই গালমন্দ করবে ভাই। হ্যাঁ অবশ্যই, থ্যাংক ইউ ভাইয়া। তো বন্ধুরা, আমরা কিন্তু এসপি টেক ইন্টারন্যাশনাল একজন কাস্টমার পেয়ে গেছি এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন? আমি ভোলা থেকে আসছি। সেই ভোলা থেকে? জি। আচ্ছা, কম্পিউটার নিলেন? জি। কি কনফিগার নিছেন? আমার i5 4th জেনারেশন। i5 4th জেনারেশন কিসের জন্য নিছেন এটা? আসলে আমি আউটসোর্সিং করার জন্য। বাজেটটা কত টাকার মধ্যে? বাজেট 16,000 টাকা। 16,000 টাকা। শুধু সিপিইউ নিছি, শুধু সিপিইউ, মনিটর না? আচ্ছা, তো ভাই কিন্তু আউটসোর্সিং করার জন্য একটা প্রফেশনাল পিস, অর্থাৎ কাজকর্ম করবে ভাই, কিন্তু ইনকাম করার জন্য একটা পিস এখান থেকে নেওয়া হয়েছে। তো এখানে যে এই যে আমাদের আক্তার ভাই আছেন, হ্যাঁ, উনি যে কথাবার্তা কেমন বলে?
জি আলহামদুলিল্লাহ অনেক আসলে অনেক ভালো, আঙ্কেলের বিহেভ অনেক ভালো। আচ্ছা এই ভালো লাগছে আমার কাছে। প্রোডাক্টগুলো কেমন এখানকার? আসলে আমার মনে হয় জাস্ট ভালো, আমি তো এখন ইউজ করিনি, আশা করি আরো ভালো হবে আশা করি। ভালো হবে। জি। আপনি তো এই মার্কেট দেখছেন ঘুরে টুরে, সেখান থেকে বাইক কম রাখেন না বেশি রাখেন? না সবার থেকে এখানে একটু সাশ্রয়ী, এই জন্য একটু সাশ্রয় রাখে না? আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ ভাই আপনাকে। তো আক্তার ভাই আমরা এবার 3 নম্বর প্যাকেজটা দেবো। 3 নম্বর প্যাকেজটা কত টাকার মধ্যে ভাইয়া? এটা 32,500 টাকা মামুন ভাই। 32,500 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা। এটা সাদা কেচিং সহ না? জি সাদা ক্যাসিং 335 মডেলের একটি ক্যাসিং সহ ভাই। বাহ। আর এটা অভোভ্যান্ডের একটি ক্যাসিং, এটা খুব পপুলার একটা ক্যাসিং মামুন ভাই। হ্যাঁ। দেখেন পাশে দিয়ে এটা কিন্তু জেনুইন টেম্পার গ্লাস। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ আর এখানে পিছনে একটা RGB লাইট আছে, উপরেও একটা আছে। হ্যাঁ। আর এখানে কিন্তু স্টেকের যে এটা RGB আছে। হ্যাঁ। ঠিক আছে, এটা চমৎকার। অনেক সুন্দর একটা ক্যাসিং মামুন ভাই। খুব সুন্দর, আর উপরে যেহেতু ডাস্ট ফিল্টার আছে, এখানে USB 3 পোর্ট, USB 2 পোর্ট, অডিও আউটপুট, ইনপুট, রিস্টার্ট বাটন সব কিছুই এই ক্যাসিংয়ে আছে। আপডেট সব- পিসির যে ইগুলো আছে প্রত্যেকটা সবকিছু এটাই এটা আছে। দেখতে খুব সুন্দর। জি দেখতেও অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি কি পাচ্ছি আমরা? এখানে মাউন্ট ভাই প্রসেসর হিসেবে রেখেছি, আসলে যেহেতু আপডেট পিসি, এখানে প্রসেসর হিসেবে রেখেছি i3 10 জেনের একটি প্রসেসর। এটা 10,100 মডেলের একটি প্রসেসর। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। আর আপনারা এই পিসি দিয়ে মোটামুটি আমার মনে হয় যে এই বাজেটের ভিতর মোটামুটি সব কাজই আপনারা করতে পারবেন। কাজ করা যাবে। জি আচ্ছা আচ্ছা, i3 10 জেন যেহেতু মোটামুটি সব কাজ করা সম্ভব। পারবে। এছাড়া রয়েছে মাদারবোর্ড না ভাই? হ্যাঁ মাদারবোর্ড হিসেবে আছে মাউন্ট ভাই। এখানে এই প্যাকেজ আমরা রেখেছি 410 মডেলের অরিজিনাল একটি মাদারবোর্ড। এই আচ্ছা। মাদারবোর্ড 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। মাদারবোর্ড, আচ্ছা। এরপর থাকছে এখানে মাউন্ট ভাই এখানে র্যাম হিসেবে রেখেছি জহর ব্র্যান্ডের DDR4 8GB 3 বছর ওয়ারেন্টি সহ একটি র্যাম। আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপর থাকছে SSD না? এখানে যেহেতু মাউন্ট ভাই আমি বলি যে এখানে যেহেতু আপডেট পিসি, এখানে আমি SSDও রাখিনি। এখানে SSD না রেখে M.2 NVMe আমার সবচেয়ে প্রিয় ব্র্যান্ড কিংসম্যানের 128GB M.2 NVMe। আর SSD থেকেও যেহেতু M.2 NVMe অনেক ফাস্ট, এই পিসিটা আমি মনে করি সুপার ফাস্ট হবে ইনশাল্লাহ। সুপার ফাস্ট কম্পিউটার, চমৎকার। এরপর আছে আর যেহেতু ভাই আমি কাজের জন্য আমি বলি যে আমার পিসিগুলো সবই কাজের জন্য আপনাদেরকে আমি দিয়ে থাকি। এখানে ডুয়েল স্টোরেজ হিসেবে আমি রেখেছি 500GB একটি হার্ড ডিস্ক। আপনাদের পছন্দ মতন হার্ড ডিস্ক আপনারা নিতে পারবেন। এই হার্ড ডিস্কটা 1 বছর ওয়ারেন্টি সহ একটি হার্ড ডিস্ক। আচ্ছা। এরপর থাকছে কি ভাই? পাওয়ার সাপ্লাই না? পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে V1 এর 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। এখানে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই পাবেন। এখানে 700 ওয়াট লেখা থাকলেও আসলে জেনুইন 350 ওয়াট আছে। 350 ওয়াট আছে, আচ্ছা। মাউস কিবোর্ড হিসেবে মাউন্ট ভাই iMice-এর AN300 এর মাউস অ্যান্ড কিবোর্ড এই প্যাকেজ আপনারা পাবেন। কি সুন্দর কালারফুল। আর এই মাউস কিবোর্ডটা আমার কাছে খুব ভালো, দেখতে খুব সুন্দর লাগে। অনেক অনেক ভালো মাউস কিবোর্ড। আচ্ছা। এরপর আছে আর মাউন্ট ভাই এখানে আসলে বরাবরের মতন এখানেও আমাদের যে গিফটগুলো আছে মহামূল্যবান ইসলামিক বই। আচ্ছা আচ্ছা, বই থাকছে। আপনার পছন্দ মতন বইগুলো নিতে পারবেন। আচ্ছা। এরপর থাকছে ওয়াজ গজল কোরআন তেলাওয়াতের জন্য একটি স্পিকার, স্পিকার, বাহ। আচ্ছা। একটি পাওয়ার কেবল, হ্যাঁ। একটি মাউস প্যাড। মাউস প্যাড সম্পূর্ণ উইদাউট মনিটর বাদে এই পিসিতে আপনারা সব কিছু পাবেন। সব কিছু পাবেন, মনিটর ছাড়া সব দেওয়া হচ্ছে, সম্পূর্ণ আর রেডি। মনিটরটা আপনাদের পছন্দ মতন নিতে পারবেন। যে কোনো মনিটর নেওয়া যাবে। আর যেহেতু আমি বলেছি এই অফারগুলো আসলে আমাদের এই 2022 সালের যে আমাদের প্রতিপাদ্য যে বিষয়টা স্বপ্ন পূরণ হোক সবার। স্বপ্ন পূরণ আমি হোক। চাই যে অবস্থায় আছে, যেখানে আছে প্রত্যেকের স্বপ্ন, ভালো স্বপ্নগুলো যেন আল্লাহর পক্ষ থেকে পূরণ হয়। পূরণ হয় অবশ্যই। তবে একটু সবাই কিন্তু যারা কাজ করার জন্য কম্পিউটার নিতে যাচ্ছেন, আমি মনে করি যে 3টা প্যাকেজ আমরা দেখে এলাম, এখান থেকে যে কোনো একটা প্যাকেজ কিন্তু আপনি নিয়ে কাজটা শুরু করতে পারেন। প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করতে পারেন। আপনার বাজেট যদি আস্তে আস্তে বাড়ে, আপনার ব্যবসা বাড়ে, আপনার ইনকাম বাড়ে, পরবর্তীতে আরও হাই বাজেটের কম্পিউটার এখান থেকে নিতে পারবেন। আপনারা আসবেন, আপনি আসলে কিন্তু দেখে শুনে আপনার বাজেটের মধ্যে যে কোনো কম্পিউটার আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর মামুন ভাই আমি এতটুকু বলতে চাই, আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হবেন না। এটা শুধু আপনারা যাচাই বাছাই করে আপনারা যেখানেই থাকেন না কেন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের বিষয়ে আপনারা জানবেন, আপনারা প্রতারিত হবেন না। এতটুকু আমি নিশ্চয়তা দিতে চাই। আর আপনার ওয়ারেন্টি সার্ভিসটা আমি ইনশোর করতে চাই। আপনারা ওয়ারেন্টি সার্ভিস নিয়েও আপনাদের পেনফুল হবে না আশা করি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। ওকে আক্তার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করবো। 3টা প্যাকেজ থেকে যে কোনো প্যাকেজ কিন্তু আপনি নিতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।